পথের ছেলে ভক্ত আমায় তুমি আমায় চিনতে পারবে না দেবদাস। তুমি বারে বারে মামা বলে ডাকছো। তুমি ওরে দেবদাস, তুমি যে মাকে বারবার মামা বলে ডাকছো সেই মায়ের পুত্র নাম আমার দেবী জরাসুর। বলো না, বলো না আমি আমার মায়ের দেখা পাবো। হ্যাঁ দেবদাস, মায়ের দেখাও তুমি পাবে দেবদাস। কবে কোন দিন? আমি তো এত ডেকেও আমার মাকে দেখা পেলাম না, তাই তো এই নদীর জলে আমার প্রাণ আমি বিসর্জন দিচ্ছিলাম। ওকে দেবদাস, তোমার কষ্ট না সহ্য করতে পারে তাই তো বিশ্বপ্রসবিনী জগতের জননী আমাকে তোমার কাছে হেমকুম্ভ দিয়ে পাঠিয়েছে দেবদাস। তবে কি তুমি আমার সেই মায়ের সন্তান? অনুমান তোমার সত্য। তাহলে তুমি আমার দাদা। হ্যাঁ দেবদাস। দাও না, দাও না দাদা, দাও না মায়ের ওই হেমকুম্ভ আমার হাতে দাও না। দেবদাস, তোমার হস্তে মায়ের হেমকুম্ভ তুলে দেবো দেবদাস। একই জরা দাদা, ও অমন করে আমার বুক হতে তুমি মায়ের হেমকুম্ভ ছিনিয়ে নিলে কেন? দেবদাস, মনে পড়ে তোমার সেদিনের কথা? বিদ্যা রমণী এই পাঠ থেকে পার হওয়ার জন্য মনে বলেছিল। হ্যাঁ মনে পড়েছে, মনে পড়েছে দেবদাস। সেদিন আমি দূর দূর করে ধাক্কা মেরে নদীর জলে ফেলে দিয়েছিলাম। তথাপি পুনরায় আমায় বিশ্বপ্রসবিনী জগৎ জননী হেমকুম্ভ দিয়ে তোমার কাছে পাঠিয়েছে। সর্বপ্রথম 3 সত্যবদ্ধ হও, তারপর মায়ের হেমকুম্ভ তোমার হস্তে তুলে দেব দেবদাস। জরা দাদা, দেবদাসী, আমি 3 সত্য আবদ্ধই হলাম। আমার দেহে এক বিন্দু রক্ত থাকতে মায়ের ওই হেমকুম্ভর অপমান আমি হতে দেব না। দেবদাস, হ্যাঁ দাদা। ওর দেবদাস, আমার মায়ের দেওয়া এই আশীর্বাদ তোমার হাতে তুলে দিলাম। দাও না। এসো দেবদাস, এসো। তোমার হস্তে জরা দাদা, আমার মায়ের হেমকুম্ভ নেওয়ার সঙ্গে সঙ্গে আমার যে সারা শরীর শীতল হয়ে গেল দাদা। দাদা, কিন্তু জানি না তো মন্ত্রতন্ত্র কেমন করে কোন মন্ত্রে আমার মাকে ডাকবো। ওরে দেবদাস, বলো না। আমায় সেই মূল মন্ত্র তোমায় কন্যা আমি শ্রবণ করে দিয়ে যাবো। দাও না দাদা, দাও না। ও
শীতলত্তং জগৎ মাতা শীতলত্তং জগৎ পিতা শীতলত্তং জগৎ দাত্রী ওম দেবাই শীতলাই নমো ওং শীতলার্থং জগত মাতা শীতলেত্তং জগত পিতা শীতলেত্তং জগত ধাত্রে ওং নমামি শীতলায় নমো নমো। জয় দাদা, দেবদাস বলো না যাবো দাদা, দেবদাস যদি কোনোদিন আমি বিপদে পড়ি জলদাদা জলদাদা বলে আমায় স্মরণ করো দেবদাস। আমি যে স্থানে থাকি না গেল দেবদাস উল্কার গতিতে ছুটে এসে তোমায় রক্ষা করব, বেশ দাদা, রক্ষা করব, রক্ষা করব। মাগো কতদিন কতদিন তোকে ডেকেছি, তুই ডাকের সাড়া দিসনি। আজ আজ তোকে পেয়েছি, তোকে পেয়েছি, আমি ছাড়বো না মা। দেখবো তুই কত নিষ্ঠুর হতে পারি। এইখানে এই নিম বৃক্ষে তলায় তোকে স্থাপনা করে আমি নিত্যদিন তোর পূজা করব মা। ওং শীতলার্থং জগত মাতা শীতলেত্তং জগত পিতা শীতলেত্তং জগত ধাত্রে দেবী শীতলায় নমো নমো। জয় শিব শম্ভু, জয় মা, জয় জয় মা। শিব শম্ভু। জয় মা। এ গুনগুন করছে জয় মা। ওং শীতলার্থং জগত মাতা শীতলেত্তং জগত পিতা শীতলেত্তং জগত ধাত্রে দেবী শীতলায় নমো নমো। কে যুবক, এই তোর নাম? জয় মা। আমার নাম? কে তুমি? এই রাজ্যের মহামন্ত্রী। মন্ত্রী মশাই, নাম আমার কিছু? আমি আমার মাকে ডাকছি। চমৎকার, মাকে ডাকছিস? তুমি কেন বাধা দিলে? এই, তোর নাম কি? আমার নাম দেবদাস। ও, এই মৎস্যনগরে এক প্রান্তে বাস করিস, সেই বণিক দেবদাস? হ্যাঁ মন্ত্রী মশাই। এই জঙ্গলে বসে কেন তোর মাকে ডাকছিস? আমার সঙ্গে চল, রাজপ্রাসাদের মন্দিরে বসে তোর মাকে ডাকবি। হ্যাঁ হ্যাঁ, আমি রাজপ্রাসাদে যাব না, তাহলে এই নিমবৃক্ষের তলে আমি আমার মাকে ডাকবো। এই তুমি চলে যাও মন্ত্রী মশাই, তুমি চলে যাও। ওং শীতলার্থং জগত মাতা কি বললি? শীতলেত্তং জগত পিতা শীতলেত্তং জগত ধাত্রী দেবী শীতলায় নমো নমো। মন্ত্রী মশাই, কেন বারবার এই, আমার মায়ের ডাকার সময় তুমি বিঘ্ন এ ঘটে? কোন মায়ের ডাকছিস? আমি আমি আমার মা জগৎ জননী দেবী শীতলাকে ডাকছি। দেবদাস, তুই কি শুনিস নি? এই মৎস্যনগরে একমাত্র হর পার্বতী ছাড়া অন্য কোনো দেব দেবীর হবে না পূজা। ভুলে যাই শীতলার নাম। বলতে পারবো না মন্ত্রী মশাই, আমি আমার মায়ের নাম বলতে পারবো না। বলবি না? না। তাহলে সহ্য করে এই জয় মা, জয় মা, জয় মা। জয় মা, আমি বলবো না মা। ওং শীতলার্থং জগত মাতা শীতলেত্তং জগত পিতা
দেবী শীতলায় ওই নমো নমো জয় মা। শীতলার নাম ভুলে যা, বলতে পারবো না, বলবো না। তুই যতই আমাকে চাকবুকের আঘাত করো না কেন, আমি বলতে পারবো না। সর্বাঙ্গ রক্তে রাঙিয়ে দেব। জয় মা, তুমি যতই চাকবুকের আঘাত করো না কেন, আমি আমি আমার মায়ের নাম ভুলবো না। জয় মা, জয় মা, জয় মা, জয় মা। আমার যাবো গে মা, ভুলতে তোকে হবে। মন্ত্রী মশাই, ওরে কোছে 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 যাবো গে মা, ওরে মার যাবো মা। যাবো খানি কোচে কোচে যাবো মার, ওরে মার চাবুক মার কোছে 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 চাবুক মার। ওরে মার জয় মা, কোচে জয় মা। মার যাবো খানি কোচে কোচে যাবো মার। মৃত্যুকালে থাকবে না কেউ চিতা জ্বালাবা, ও তোর পিঠ ফেটে রগে তো ঝড় ভুলবা না মায়ের নাম। মিষ্টে ফেটে রক্ত ঝরুক, ভুলিব না মায়ের নাম। ওরে মার, ওরে মার, ওরে মার চাবুক মার কোছে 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 চাবুক মার। ওরে মার চাবুক মার কোসে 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 চাবুক মার। মার চাবুক মার কোসে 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 চাবুক মার। মৃত্যুকালে থাকবে না কে জ্বালিয়ে দেব। ওরে মার চাব বলব না। তোকে নিয়ে পালিয়ে যাব, তোর নাম আমি ভুলবো না। ওই পাষাণ মন্ত্রী যতই আমাকে আঘাত করুক না কেন, তোর নাম আমি কোনোদিন ভুলবো না। আমি পালিয়ে যাব। কোথায় পালিয়েছিস? আমার মাকে নিয়ে আমি চলে যাব। তোর হাতে এটাকে আমার হস্তে হ্যাঁ, আমার মা আছে গো। মা, হ্যাঁ, তোর হ্যাঁ গো, মা ওই মন্ত্রী ঘাটের মশাই। মধ্যে। হ্যাঁ, রক্ষা কর মা, রক্ষা কর। তোর এই ঘরটা আমার হস্তে দে, আমি দেখতে চাই দেব না, তোর মা কেমন করে এই ঘটের মধ্যে আছে। দেব না মন্ত্রী মশাই, দিতে তোকে হবে। দেব না, ঘরটা বাইরে। দেব না। আমি পালিয়ে যাব। ঘরটা বাইরে দেতা।
আমি তোকে দেবো না মা, আমি তোকে দেবো না, আমি পালিয়ে পারলে না তো মন্ত্রী মাতা, পারলে না। ওই ওই দেখো না, ওই আমার দাদা দাদা মায়ের ঘাট নিয়ে চলে যাবে। তোর না তাই কি বলে জানিস, ওরা সবার হাতে সবে কি মানায়। হ্যাঁ মন্ত্রী মশাই, ওরে ভাবলে হবে কি, ওরে সবার হাতে সব কি মানায়, ভাবলে হবে কি। আর সারা জীবন চিনলি টাকা, মাথাতে তোর গোবর মাখা। সারা জীবন চিনলি টাকা, মাথাতে তোর গোবর মাখা। মন্ত্রী মশাই, ওরে কুকুর নিয়ে খেলে রে বোকা, ঠাকুর নিয়ে করবি কি। ওই দেখো না, সবার হাতে সব কি মানায়, ভাবলে হবে কি। সবার হাতে সব কি মানায়, ভাবলে হবে কি। দেখো না দাদা দাদা, আমার মায়ের গডকে অপমান করছিল, আমি অপমান হতে দিইনি। ওরে কীর্তন নাম আমায় দেবে যারা আসো, চার টাকলা কাছে কৃষকের কাছে কীর্তন গলা নামিয়ে কথা বল। এটা মহামন্ত্রী কৃষক, এটা মৎস্যনগর। এই মুহূর্তে আমি যদি মনে করি এই জঙ্গলের মাঝে তোকে আমি জ্যান্ত পুঁতে ফেলবো। ওরে কীর্তন ভুলে যাস না, কি জায়গা ভুলে যাস না। মাতৃ ঘর আমার হস্তে, মাতৃপদ ছায়া আমার মস্তকে। আমি যদি মনে করি তোর চুলের মোষ্ট ধরে এই মৃত্যুকে আর বুকে তুলে আছাড় মেরে চুট্ট বিচ্ছিন্ন করতে পারে কে চায়। যা যা, ফিরে যা মায়ের সন্তান, মায়ের কোলে ফিরে যা। ওরে কিচক ভুলে যাস না, কিচক ভুলে যাস না। আজ আমার মায়ের আদেশ নেই, তাই আমি ফিরে চলে যাচ্ছি। আবার দেখা হবে কিচক, আবার তোর সঙ্গে আমায় দেখা হবে। সেদিনকে তোর উপযুক্ত শাস্তি দিয়ে যাব আমি। দেখা যাবে কে কাকে শাস্তি দেয়। সেদিন কি থাকবে জানিস কিচক, তোর দু নয়ন ভরা জল। মন্ত্রী মশাই পারলেন না তো, পারবে না। আমার মায়ের ঘর অপমান করতে পারবে। তোর মায়ের ঘট অপমান করতে পারেনি, কিন্তু তোকে কে বাঁচাবে? কেন? এই মহামন্ত্রী কৃষক, এখনো সময় আছে দেবদাস। ভুলে যাই শীতলার নাম। পারবো না মন্ত্রী তুই মশাই, যদি পারবো না। শীতলার নাম ভুলে যেতে পারিস, অর্ধেক রাজত্ব আমি তোকে দেব। চাই না, ঐশ্বর্য দেব প্রচুর। শুধু আমার মায়ের নাম করতে চাই। এত সহজে ভুলবে না। জয় মা, চাবুকের আঘাতে আঘাতে কে ফোলাতে। জয় জয় মা, জয় জয় মা, জয় জয় মা, আমার জয় জয় মা।
রক্ষা করিস মা, রক্ষা করিস। আজ থেকে তুই আমার কাছে বন্দী, তোকে অন্ধকার কারাগারে নিয়ে গিয়ে রাখবো। খোদায় দেব না, অন্ন তৃষ্ণায় দেব না মারে। তোরে প্রত্যহ দিন এই চাবুকের আঘাত করব, দেখে তুই ভুলতে পারিস কি নয় শীতলা, ভুলতে তোকে হবে। আমি মৎস্যনগরের মহামন্ত্রী, ভুলতে তোকে হবে। এই মন্ত্রী যা চায় সে তা পায়, ভুলতে তোকে হবে। আর আমি তোকে ভুলিয়ে দেব, তোরে ক্ষুদায় দেব না, অন্ন তৃষ্ণায় দেব না বারে। বুকে পাথরে চাপিয়ে রাখবো, তুই আমার সঙ্গে চল অন্ধকার কারাগারে। তাই তো, হে প্রভু শঙ্কর, একটিবার দেখা দাও। আমার রাজ্যে শুধু যে অমঙ্গল, প্রজাদের মঙ্গল। আমি যে প্রজাদের মঙ্গল চাই। হে প্রভু শঙ্কর, একটিবার দেখা দাও, একটিবার দেখা দাও, একটিবার দেখা দাও। হর হর শঙ্কর, গলে ফণি মালা ওহাই দুলিছে, ও হে পশু পতি পিনাকি মহের শিরে সুর ও ধ্বনি বইছে। See
আমার রাজ্যে বামা কণ্ঠে আমার নাম ধরে রাখি। রানী সুদেষ্ণা, একটি বার চেয়ে দেখো। একই কে তুমি? তুমি যেই মাকে ডাকছো আমি সেই মায়েরই কন্যা, নাম আমার দেবী রক্তাবতী। বাবু মা, তুমি বলতে পারো মা, আজ যে আমার রাজ্যে অমঙ্গল মা, আমার পূজাবাসীদের মঙ্গল চাই মা, আমার স্বামী পুত্রের মঙ্গল চাই মা। মা গো বলো না মা, আমি কি করলে আমার রাজ্যে মঙ্গল ফিরে আসবে তুমি বলে দাও না মা। সুদেষ্ণা, মা গো। তাই আমার মা তোমার কাছে পাঠিয়েছে। তুমি চাও যে রাজ্যের মঙ্গল, হ্যাঁ মা। প্রজাবাসীর মঙ্গল, হ্যাঁ মা। সন্তানের মঙ্গল। চাই মা। তাই আমার মায়ের তুমি হেমঘট করো পূজা, হবে তোমার রাজ্যের মঙ্গল। তোমার মায়ের হেমঘট প্রতিষ্ঠা করলে আমার রাজ্যে মঙ্গল ফিরে আসবে, আমার স্বামী পুত্রের মঙ্গল হবে, আমার প্রজাবাসীর মঙ্গল হবে। তাহলে দাও মা দাও, তোমার মায়ের হেমঘট আমার হস্তে তুলে দাও। সুদেষ্ণা, সুদেষ্ণা, এ কি মা? মাগো তুমি এই হেমকুম্ভ আমার হস্তে দিয়ে আবার ছিনিয়ে নিলে কেন মা? সুদেষ্ণা, মাগো তোমাকে যে কথা দিতে হবে, আমার মায়ের এই পবিত্র হেমঘটকে কোনোদিন অপমান করবে না তো। মাগো আমি কথা দিলাম, 3 সত্য আবদ্ধ হলাম, আমার দেহে এক বিন্দু রক্ত থাকতেও তোমার মায়ের হেমঘট আমি কোনো দিনের জন্য অপমান হতে দেব না মা, আমি কথা দিলাম। এ নাও সুদেষ্ণা, আমার মাগো সুদেষ্ণা, আমার যে তোমার মায়ের মন মন তো আমার জানা নেই। আমি যে জানি আমার মায়ের মূল মন্ত্র আমি তুলে দেবো তোমার কর্ণে। তাহলে তুমি বলো মা। বেশ। ওম শীতলত্রং জগতো মা যাবার সময় একটি কথা বলে যায়, বলো মা। যদি কোনোদিন পড়ো বিপদে মা গো। একবার রক্তা রক্তা বলে স্মরণ করো, আমি তোমাকে এসে রক্ষা করব সুদেষ্ণা। বেশ মা। ওং শীতলের তঙ্গে জগতে মা, শীতলের তঙ্গে জগৎ পিতা, শীতলের তঙ্গে জগৎ ধাত্রী, দেবী শীতলায় নমঃ। একই এই গভীর নিশীত রাত্রে নারী কণ্ঠেশ্বর শুনতে পাই, মাগো কোথা থেকে ভেসে আসছে পূজার মন্ত্রের মাগো। ধ্বনি। ওগো জননী, আমাকে দেখতেই হবে। আমায় একটিবারে দেখা দাও যাই মা। দেখে। একটিবারে দেখা দাও। শিবালয় ওই আমি মন্দির। কি ফুলে জীব মাগো, ও মা চরণ তোমার, কি ফুলে পুজিব মাগো, চরণ তোমার। আরে তুলসিয়া গঙ্গা জলে
একে ভগ্নে সমস্ত রাজে প্রাসাদ আমি তন্ন তন্ন করে খুঁজে আসলাম, অবশেষে পিনাকি শঙ্করের মন্দিরে কি করছে দাদা ভগ্নে? দাদা দাদা তুমি এসেছো দাদা? হ্যাঁ আমি এসেছি। এসো না দাদা, আমরা দুটি ভাই বোন মিলে মায়ের চরণে পুষ্পাঞ্জলি দেব দাদা। মায়ের চরণে? হ্যাঁ দাদা। বুঝেছে, সারাটা দিন প্রজাবৃন্দ পুত্র কন্যাদের নিয়ে ব্যস্ত, মায়ের আরাধনা করার সময় প্রশ্ন, তাই নিশীত রাত্রে একাকিনী শিব মন্দিরে এসে মাতা শঙ্করীর করছিস আরাধনা। হ্যাঁ দাদা। বেশ, দাদা মায়ের যখন পূজা করেছিস ঘরে ভগ্নী, দাদা তাহলে মায়ের প্রসাদ আমায় দে ভগ্নী। দাদা ভগ্নী তুমি মায়ের প্রসাদ খাবে দাদা? সত্য? আমি দেব দাদা। আমার মাতা শঙ্করীর প্রসাদ আমি ভক্ষণ করব না তা কখনো হয়? দে ভগ্নী দে, মায়ের প্রসাদ আমার হস্তে দে। একে ভগ্নী, মায়ের প্রসাদ দিতে এত বিলম্ব, আর দেখছি তুই এত চিন্তিত কেন? দাদা বল ভগ্নী। আমি আমি কোন মায়ের পূজা করছি জানো কোন দাদা? মায়ের পূজা করেছিস? আমি শঙ্করী মায়ের পূজা করছি না দাদা। তাহলে কি আমার আরাধ্য দেবী মা ভবানীর পূজা করেছিস? না দাদা না কোন মায়ের পূজা করেছিস? দাদা, আমি কোন মায়ের পূজা করেছি জানো বল দাদা? ভগ্নী। আমি পূজা করেছি দাদা, আমি শীতলা মায়ের পূজা করেছি দাদা। এত বড় স্পর্ধা তোর এই রাজ্যের মহারানী, আর মহারানী হয়ে তুই যে রাজ আদেশ লঙ্ঘন করেছিস, তুই কি শোনিস নেই এই রাজ্যে হর পার্বতী ছাড়া অন্য কোনো দেব দেবীর হবে না পূজা? দাদা তুই ভুল করেছিস, না দাদা তুই না। অন্যায় করেছিস, না, দাদা। তুই রাজদ্রোহী করেছিস। ভুলে যাও এই শীতলার নাম। না দাদা না, আমি ভুলতে পারবো না দাদা। এক ভগ্নী, দাদা আমি ছোট্টবেলা থেকে কোনোদিন তোর গায়ে একটা আঁচড় লাগতে দেইনি, আর আমি নিজে কোনোদিন তোকে স্পর্শ করিনি। তাই এখনো সময় আছে ভগ্নী, ভুলে যাই শীতলার নাম, বারবার এই শীতলার নাম উচ্চারণ করে দাদা আর আমাকে বাধ্য করিস না দাদা তোর গায়ে হাত তুলতে। দাদা দাদা ভুলে যা। আমি মায়ের নাম ভুলতে পারবো না দাদা, আমি মায়ের নাম ভুলতে পারবো না দাদা। ওম শীতলত্তং জগৎ মাতা, শীতলত্তং জগৎ পিতা, শীতলত্তং জগৎ ধাত্রী, দেবী শীতলায় নমঃ। দাদা এখনো সময় আছে, না দাদা না, আমার সঙ্গে কণ্ঠ মিলিয়ে বল মাতা শঙ্করী জয় মা শীতলা। আমি ধরে সর্বাঙ্গ রক্ত রাঙিয়ে দেব। দাদা আমার নাম কিছু দাদা না, বাঘে হরিণ এক ঘাটে জল খায়। দাদা গো, আমার হুঙ্কারে গর্ভবতী নারীর গর্ভপাত হয়ে যায়, ভুলে যায়। দাদা আমি দাম্ভিক, আমি হিংস্র, ভুলে যাই শীতলার নাম। একে ওটাকে দাদা বল। দাদা, হ্যাঁ আমি না তোমার ছোট্ট ভগ্নি দাদা।